দেশ বিদেশে তো অনেক গেছো, ঘুরেছো নানান দিকে, অন্তত জীবনে একবার এসো ভাইজাকে। আমরা ঘুরে গেলে চলবে না, চুরি হয়ে যেতে পারে। ভাইজাক তো খুবই ভালো, যা একটু ফর্সা ছিলাম ভাইজাকে এসে হয়ে গেলাম কাল। আমরা এখন আছি ভাইজাকের আরকে বিচে, মানে ঋষিকোন্ডা বিচ যেটা। এই বিচের যে এটা আছে, মানে সমুদ্রে যে ঢেউয়ের গর্জন অসাধারণ। আর এখানে অনেকেই স্নান করে, সেটা সব সংখ্যা খুবই কম। তোমরা যদি আসো এখানে করতে পারো, তবে একটু দেখে শুনে করতে হবে, কারণ পাথর টাথর অনেক কিছু আছে, কিন্তু একটু ধাক্কা লেগে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে। আর এখানে বিচে এসে কেমন লাগছে ম্যাডাম বলুন? খুব সুন্দর, খুব সুন্দর। সমুদ্র মানেই সুন্দর, আর ভাইজাক মানেই তো অসাধারণ। অলরেডি আমরা একবার এসছি এর আগে 2021 সালে, আর এই 2024-এ আবার আসলাম ভাইজাকে। তখন ভিডিও হয়নি, এখন ভিডিও হচ্ছে। ভাইজাকের সমুদ্র সৈকতে বসে থাকার মজাটা আলাদা। এখানে বসে যে সমুদ্রের সৌন্দর্য সেটা তো উপভোগ করা যাবে। তাছাড়া জাহাজগুলো আছে সেগুলোও সব ঘুরছে, এখানে সুন্দর লাগে দেখতে। আর বাচ্চারাও এখানে সব খেলা করছে, খেলা করা, সমুদ্রে স্নান করা, সবকিছু। এখন মেঘটা দেখো কি সুন্দর লাগছে, মেঘের যে এটা আবহাওয়া। আরকে বিচ থেকে আমরা এখন যাচ্ছি সাবমেরিনের দিকে। সামনে একটা সাবমেরিন রাখা আছে, ওটা বেশ বেশ সুন্দর। তো ভাইজাগের নাইট ভিউটা কিন্তু অসাধারণ। আমি চাইছি বেশিরভাগ ভিডিওটা করতে নাইটেই চাইছি। রাত্রেবেলা যখন এই বিচের এই লাইটগুলো জ্বলে যায় না, এগুলো সব সোলার সিস্টেমের লাইট, অসাধারণ লাগে কিন্তু এটা। এখানে নিয়ম শৃঙ্খলা সব কিছুর মধ্যে একটা বিদেশি ছাপ আছে। আমরা সোনার বাংলার যে হোটেলটা আছি সেই হোটেল থেকে মাত্র 1-1.5 কিলোমিটার মধ্যেই সব সাইট সিনগুলো আছে, মানে কাছাকাছি সাইট সিনগুলো। তার মধ্যে প্রথমেই বাম সাইডে পড়বে এয়ারক্রাফট এবং ডান সাইডে পড়ছে সাবমেরিন। এখানে গাড়িটা পার্ক করি, পার্ক করার পরে সব কিছু তোমাদের দেখাচ্ছি। সাবমেরিন আইএনএস খুরসুরা মিউজিয়ামের পারমানেন্ট টিকিট হচ্ছে 70 টাকা। প্রথমে টিকিট কেটে আমরা ভিতরে এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আর এখানে আছে টর্পিডো, যেখানে মিসাইলগুলো ছড়া হয়। তারপর একটু সামনে গিয়েই এই যে আছে ক্যাপ্টেন এখানে বসে আছেন। টর্পিডো থেকে একটু সামনে গেলে কিচেন রুম, এখানে ইডলি ভাজা হচ্ছে, ইডলি তৈরি হচ্ছে আর কি, অনেক দিন ধরেই তৈরি হয়ে আছে এটা। আর তারপরে এখানে ডাইনিং রুম, এখানে সব বসে যারা নেভির যে অফিসাররা তারা খাওয়া দাওয়া করেন। নেভিদের যে শোয়ার জায়গা, যে সাবমেরিন শোয়ার জায়গা, সেটা কিন্তু খুবই ছোট ছোট। আর এখানে আছে এটা ইঞ্জিন রুমটা বেশ বড়। আমরা যে মুভিতে দেখেছিলাম আইএনএস গাজী, ঠিক তাই সেরকম একটা ইঞ্জিন রুম কিন্তু এখানে দেখানো হয়েছে। তোমরা ভাইজাকে আসলে অবশ্যই সাবমেরিন আর এয়ারক্রাফট এই দুটো যে আছে দেখবে। আর তারপরে আরাকু ভ্যালি থেকে শুরু করে অন্য যে সাইট সিনগুলো আছে সেগুলো অবশ্যই করবে। বেশ ভালো জায়গা এটা। এটা হচ্ছে সাবমেরিনের ওভারভিউ। ওই একজন গেছে সাবমেরিনের পাখা ঘোরাতে, মেশিন তো আর চলছে না, ওই জন্য পাখা ঘোরানোর জন্য গেছে। টিপ কি লোহার ওটা না প্লাস্টিকের? ও আচ্ছা, তুমি যে টিপছো তো মনে হচ্ছে প্লাস্টিকের মনে হয়। এখন যাচ্ছি কৈলাসগিরি, ওখানে দেখতে। রাস্তাটা সন্ধ্যাবেলা বেশ জ্যাম। গুগল ম্যাপে যে পথটা দেখাচ্ছে সেটা প্রায় 7 কিলোমিটার, 7.5 কিলোমিটার, আধ ঘন্টা মতন টাইম দেখাচ্ছে, মানে জ্যামটা হয় তো ওই জন্য। কিন্তু আমার যেটুকু আইডিয়া আছে, গতবার এসেছিলাম এই রাস্তা দিয়েই গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই রাস্তাটা রেফার করছে না গুগল ম্যাপ, সেবার এই রাস্তা দিয়েই গিয়েছিলাম আমি। ওই জন্য গুগল ম্যাপের ভরসা না করে নিজে এগিয়ে যাচ্ছি। ম্যাপটা জাস্ট দিয়ে রেখেছি, আমি যে অবধি গিয়ে উঠেছিলাম সেই পথ অবধি, তারপরে ওখানে গিয়ে দেখব। কৈলাসগিরি ওঠার রাস্তাটা বেশ খাড়াই। আমার বাইকটা মারাত্মক। কালকে একটা না কলকাতা টু ভাইজ্যাক চলে এসছে,
প্রায় 950 থেকে 1000 কিলোমিটার। কোনো পাওয়ার ল্যাকিংয়ের কোনো ব্যাপারই নেই। আর মাত্র 1.1 কিলোমিটার আছে। ওয়াও, এটাই তো মারাত্মক লাগে পাহাড়ের উপর থেকে পাহাড়ের নিচের শহরটা দেখতে, মানে যা লাগে না। এখানে যদি গাছগুলো কাটা থাকতো না, এই ভিউটা দারুণ লাগতো। বাইক পার্কিং। আমরা এখন কৈলাসগিরিতে এসেছি এখানে শিব পার্বতী দেখতে। আর তোমরা যদি এখানে আসো অবশ্যই রাত্রেবেলায় আসবে। রাত্রে বলতে সন্ধ্যাবেলা আর কি, এটা বলতে চাইছি আমি। এখানকার যে নাইট ভিউ অসাধারণ। আর অবশ্যই একটা জিনিস দেখতে ভুলবে না, সেটা হচ্ছে এটা। এক রেস্টুরেন্টে আমরা বসে আছি, এখানে গিয়ে অর্ডার করলাম। আন্ডু করে কি বললো কিছু বুঝতে পারলাম না। শেষে ছবি দেখে অর্ডার দিয়েছি। এখন খাবারটা কেমন হয় দেখি। এখন এই খাবারটা হচ্ছে এটা এসছে, দেখি খেয়ে দেখি এখন কেমন। মানে এদের ভাষা তো বোঝা মুশকিল হয়ে যাচ্ছে এখন এখানে এসে। কিছুক্ষণের জন্য আমরা এখন ফুড ব্লগার, এখানে খাওয়ার জন্য যে কীভাবে খেতে হয় সেটাও বলে দেবো। প্রথমে সসটা মাখাতে হবে এইরকমভাবে, তারপরে ডালে দিতে হবে। হ্যাঁ, খুব হার্ড না নরম? ভালো খেতে, খেতে ভালো, সফট আছে, খেতে সফটও আছে। আমি এখন খেয়ে দিই কেমন লাগে এটা। দারুণ খেতে কিন্তু, মানে জিভের মাথায় দিলে টেস্টটা পুরো ব্রেনে চলে যাবে।